Assalamu alaikum everyone. Welcome back to Various Variety. Today you guys going to see Canada's village farm. You're going to see lots of different kinds of animal and it's going to be so much fun. I hope you're going to like it. Thanks everyone for your support and subscribe to my channel. And I'm going to speak Bengali and English. আজকে আপনারা দেখতে পারবেন আমরা আসছি কানাডার গ্রামে শীতের সময় অনেক দিন যাবত আসা হয় না ভাবলাম যে শীতের সময় একটু আমরা যাই দূরে একটু গ্রাম এলাকাতে আসলাম অনেক বেশি ভালো লাগলো তবে সবচেয়ে বেশি ভালো লাগলো গ্রামের পশুগুলি দেখে এত ভালো লাগলো গরুগুলি দেখে কখনো কিন্তু এগুলা সচরাচর কানাডাতে দেখা হয় না অবশ্য এর আগে একবার আমরা দেখছিলাম গ্রামে আসার পরে দেখছিলাম কিন্তু আজকে দেখার পর অনেক বেশি ভালো লাগলো আরও আপনারা দেখতে পারবেন গ্রামের পুকুর ভরা হাঁস কি যে ভালো লাগতেছে অনেক অনেক সুন্দর লাগতেছে আপনাদের কাছেও ভালো লাগবে Have you ever guys seen the duck pond in the Canada's village area? Especially it has duck ponds different country different style but I had never seen the duck ponds before only here and it is so much fun to watching all of those beautiful animal and especially it's winter time and don't feel like to going outside but when you go outside it's so much fun and so much thing you can see and explore আর স্পেশালি কানাডাতে যখন শীত থাকে শীতের সময় কিন্তু কোথাও যেতে ভালো লাগে না কারণ শীতের সময় বেশি টেম্পারেচারটা লো থাকে অনেক কিছুই বন্ধ থাকে তো আমরা ভাবলাম যে একটু আমরা দূরে লং ড্রাইভে চলে যাই তো লং ড্রাইভে আমরা আরও অনেক জায়গায় গেছি আমি আপনাদের সাথে বিভিন্ন সময় শেয়ার করব তারপরে আমরা এদিকে আসলাম এদিকে আসলে আমার কাছে আমাদের দেশের কথা মনে হয় অনেক বেশি ভালো লাগে তবে একেবারে কোয়াইট পরিবেশটা আর এগুলা দেখার পর মনটা একটু তখন ডিফারেন্ট লাগে আর স্পেশালি বাচ্চারা অনেক অনেক ফান করে আর এগুলো তো ব্যতিক্রম আমরা এগুলো সচরাচর কখনো দেখতে পাই না তাই ভাবলাম যে কি করব শীতের সময় হইলে তো আর বাসায় বসে থাকলে চলবে না ঘোরাঘুরি করে আসি একটু দূরে এলাকাগুলি ইউজুয়ালি তো সবসময় শহরের ভিতরে থাকা হয় শীতের মধ্যে তো ভালোই লাগতেছে আমাদের কাছে সবগুলি দেখে নিশ্চয়ই আপনাদের কাছেও ভালো লেগেছে লুক এট দিস gorgeous all of those animals they are friendly and nice isn't it so cute to see all of those beautiful animals I like it and we also enjoy those look at this rooster all of those animals are friendly they are so cute wow they're coming so closer to us and we had a great time in with this all of those farm animals it's just changed our mind look at this wow কি কত ভালো লাগতেছে না এগুলো দেখে এগুলো দেখলে তখন দেশের কথা মনে হয় গ্রামের কথা মনে হয় একটু চেঞ্জ হলো পরিবেশটা টোটালি ব্যতিক্রম আর একেবারে কোয়াইট আমাদের দেশের মতো গ্রামের বাড়ি সব কিছু ফার্ম এরকম বিজি এরকম কানাডাতে টোটালি আবার ব্যতিক্রম I hope you guys liked it Canada's village and farm. It was fun for us in winter trip in village. Thanks everyone for stay sticks with us and watching and thanks for your support.